আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসলে ভিডিওটা নিয়ে আসা এই কারণে, কারণ শুনতে পাচ্ছি বাংলাদেশে নাকি অনেক শীত পড়েছে। যেদিন বাংলাদেশ থেকে এখানে আসলাম, ঠিক তার ২ দিন পরে আমাদের এখানে স্নো স্টর্ম শুরু হয়েছে। জীবনে যেহেতু ফার্স্ট টাইম এই বরফ দেখা, খুবই এক্সাইটমেন্ট ছিল। বাট কিছুক্ষণ পরে যখন ঘরের ভিতরে বন্দি হয়ে থাকতে হচ্ছে, ইট ওয়াজ জাস্ট হরিবল। কিন্তু বোরিংনেসের চাইতে আসলে এক্সাইটমেন্টটা একটু বেশিই ছিল। প্রথম দিকে আসলে অল্প অল্প স্নো পড়ছিল তখন বেশ ভালোই লাগছিল। বাট আফটার দ্যাট যখন একদম আ দরজা বন্ধ হয়ে গেল, তখন দরজা খোলার কোনো উপায় ছিল না। এখানের একটা নিয়ম হচ্ছে, যখন আপনার বরফগুলো এতখানি হাইট হবে যে একটা কয়েন ডুবে যাবে, আপনার বাসাটা ক্লিন করুন আর না করুন, বাট আপনার সামনের যে ফুটপাথটা ওটা আপনাকে মাস্ট ক্লিন করতে হবে। তো আসলে আমরা একটু এক্সাইটেড বেশিই ছিলাম। এই কারণে একটু বেশি হওয়াতেই আমার হাসব্যান্ড আসলে পুরা বাসার জায়গাটাই ক্লিন করা শুরু করে দিয়েছিল। আমরা একবার রাতেও ক্লিন করেছি ২ জন। বাট সকালবেলা এই কারণেই একটু কম দেখা যাচ্ছে। আদারওয়াইজ আশপাশে কিন্তু অনেক বেশি ছিল। সেদিন রাতে এখানকার টেম্পারেচার ছিল -25। লাস্ট দিন আমার যখন বাংলাদেশে কথা হলো, তখন 15 ছিল বাংলাদেশে। আমার আসলে মানে ডিফারেন্সটা খুব অদ্ভুত লাগছে, কারণ 15 যদি এখানে হয় মনে করব যে ইটস লাইক হেভেন। কিন্তু যতই আসলে জিনিসটা সুন্দর দেখাক না কেন, সাদা জিনিস দেখতে একটু সুন্দরই দেখা যায়। কিন্তু সত্যিকার অর্থে আসলে যখন গায়ের হাড্ডিগুলো মরমর করতে থাকে ঠান্ডায়, ইট লুকস রিয়েলি মানে এটা কেমন যে ফিল হয় আসলে বলে বোঝানোর মতো না। এখানের হাওয়াটা আসলে একটু খুবই ফ্রেশ। যেহেতু আমরা একটু দূষিত হাওয়াই পেয়ে এসেছি, তাই এই জায়গার হাওয়াগুলো আসলে নিঃশ্বাস নিতে বেশ ভালোই লাগে। আজ এতটুকুই। আগামীতে আসার আগে টিল দেন স্টে সেফ অ্যান্ড ওয়েল। আল্লাহ হাফেজ।